হাই গাইস, ব্যাক টু মাই নিউ ভিডিও। আজকে আমি চলে আসি আরেকটা নতুন জায়গায় যেখানে এরা কাজ করতেছে। এই যে গাছ কাটিং হচ্ছে, এই যে কাটতেছে। হ্যাঁ, এটা আমাদের খাস, এ থাকবেই সব সব কাজে। এই দেখ, এখানটায় আমার গাড়ি, এরপর লোডিং করা হবে। ওদিকে গাছ কাটিং করা হচ্ছে। একদম আজকে রাস্তাটা একদম ভালো না, কালকে সেদিন থেকে খুব খারাপ রাস্তা। এখানে গাছ কাটিং করা হচ্ছে। এই যে গাছ, এখানে ইউসি মাল লোডিং হবে আজকে, সব ইউসি। এখানে মাছ চাষ করা হয়। এই যে আরেকজন আমাদের গাছ কাটতে আসে। খুব গরম নয়? দর্শক বিন্দুরা, কিছু বলবেন? কেউ কিছু বলবেন? ধরলে মুখ আগে ধর। হলো, শেষ? নাহলে ওর ছাগল আমি কবে মারি ফেলতাম। আমি লোক দেখাবো না আমি কেমন কষ্ট করেছি, লোক দেখো একটু। এটা কেন নিয়ে আলো? হ্যাঁ, এটাও বললো তো। মালিক মালিক যা বলবে তাই।